বহরমপুর পৌরসভার ক্যাজুয়াল সাফাই কর্মীরা কর্মবিরতির ডাক দিয়েছে। আজ সকাল থেকেই তারা কাজ বন্ধ রেখে পৌরসভার সামনে ধর্নায় বসেছে। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে আন্দোলন চালিয়ে যাবে বলে জানায় সাফাই কর্মীরা। একই সঙ্গে জানায় নোংরা পরিষ্কার না করার কারণে শহরবাসী যে অসুবিধায় পড়বে তার জন্য ক্ষমা চেয়ে নেয় তারা শহরবাসীর কাছে। আমাদের সাফাই কর্মীর পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি এবং আপনাদের অসুবিধার জন্য আমরা আপনারা যে ক্ষমা প্রার্থী হন ক্ষমা করবেন। আমরা আমাদের যে দাবিটা নিয়ে এসেছি সেই দাবিটা যদি আপনাদের মনে হয় ন্যায্য তাহলে আমাদেরকে নিশ্চয়ই আপনারা ক্ষমা করবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের আন্দোলন এটা। আজ দীর্ঘদিন ধরে কাজ করার পর বাৎসরিক শেষে এসে আমাদের বোনাস ৫,৩০০ টাকা যেটা সেটা কেটে নেওয়া হয়েছে। আমাদেরকে ১,৫০০ টাকা বোনাস দেওয়া হয়েছে। এটা নিয়ে আজ আমাদের আন্দোলন শুরু করেছে। আন্দোলন মানে এই না যে আপনাদেরকে কষ্ট দেবো, আপনাদের কষ্ট দেওয়ার জন্য আমরা আন্দোলন করি না। আমরা আমাদের নিজেদের ন্যায্য প্রাপ্য পাওয়ার জন্য আন্দোলনটা করেছি। তাতে হয়তো আপনাদেরকে অসুবিধায় পড়তে হচ্ছে, তার জন্য আমরা দুঃখিত। মাননীয় বহরমপুর পৌরপিতার কাছে আমাদের আবেদন, আমরা যে মাইনেটা পাই আমাদের সংসার চালানো খুবই কষ্টের মধ্যে হয়ে যায়। এতটা কষ্টের মধ্যে সংসার চালায় আমাদেরকে আরেকটা জায়গায় খাটতে হয়, সেইভাবে আমাদের সংসার চালাতে হয়। তবু কিন্তু মাইনের দাবি নিয়ে আজ পর্যন্ত আমরা এসে পৌঁছাইনি। আজ যেটা হচ্ছে বাৎসরিক শেষে যে বোনাসটা সেটা নিয়ে কিন্তু আপনার কাছে আমরা দ্বারস্থ হয়েছি, আপনার কাছে এসেছি। আপনি নিশ্চয়ই একটা ন্যায্য বিচার করবেন আশা রাখছি। আমি বলেই এখানে আমার বক্তব্য শেষ করলাম। শ্যামাপদ হাজরা।